এটা 6 কেজি হোয়াইট কালার এবং এটাতে হচ্ছে আপনার 5 বছরের মোটর ওয়ারেন্টি থাকবে। প্রাইস হচ্ছে 35,250 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস আসবে 29,500 টাকা। পরের ডোরটা হচ্ছে প্লাস্টিক, ভিতরে হচ্ছে আপনার যে ড্রামটা এটা হচ্ছে এসএস ড্রাম, ফুল অটোমেটিক। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 21,000 টাকা। এটা হচ্ছে 15 কেজি, এটা প্রাইস হচ্ছে 57,400 টাকা। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 52,000 টাকা। এগুলো হচ্ছে আমরা সেমি অটো বলি। এটা হচ্ছে আপনার 11 কেজি, এটা হচ্ছে 8 কেজি, হচ্ছে শুধু ওয়াশ। আর অপারেটিং সিস্টেমটা হচ্ছে এখানে 15 মিনিটের ওয়াশ। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা চলে আসলাম আবারও ওয়ালটনের এক্সক্লুসিভ একটি শোরুমে। আমরা আজকে এই ব্রাঞ্চ থেকে ওয়ালটনের যে সকল ফ্রন্ট লোডিং এবং টপ লোডিং যে সকল ওয়াশিং মেশিনগুলো অ্যাভেলেবেল রয়েছে, ওই ওয়াশিং মেশিনগুলোর দাম, প্রাইস, টেকনিক্যাল ফিচারগুলো নিয়ে শর্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আমাদেরকে বরাবরের মতো এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের মাজারুল ভাই। সো গাইস, কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকে ভিডিও। আসসালামু আলাইকুম মাজারুল ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো এখন তো শীত না, ওয়াশিং মেশিন তো অনেকেরই লাগে বাসায়, অনেকেরই প্রয়োজন হয় ওয়াশিং মেশিন। রাইট। আপনি বলছিলেন যে অফলাইনে ওয়াশিং মেশিনের উপর একটা হিউজ ধামাকা অফার দিবেন যেহেতু শীতকাল। অবশ্যই। আচ্ছা, তো আমরা প্রথমে কোনটা থেকে শুরু করব ওয়াশিং মেশিন? আমরা ফ্রন্ট লোড থেকে শুরু করি ফার্স্টে। এটা 9 কেজি ওয়াশিং মেশিন। ক্যামেরাটা একটু সামনে আনেন, তাহলে আমি ওয়াশিং মেশিনটা একটু দেখাই আপনাকে। এটা হচ্ছে 9 কেজি, যারা আসলে ফ্রন্ট লোডিং 9 কেজি চাচ্ছে না, 9 কেজি চাচ্ছে যারা, তাদের জন্য এটা। ফ্রন্ট লোডিং 9 কেজি কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না, আপনারা কিন্তু এই ব্রাঞ্চে পাবেন। ঠিক আছে, সবার কাছে হয়তো 8 কেজি আছে, বাট এখানে কিন্তু অ্যাভেলেবেল 9 কেজি। তো 9 কেজিটার প্রাইসটা খুবই ভালো একটা স্পেশাল প্রাইস দিবে ভাই। আমাদের ফ্রন্ট লোড যেটা, এটা হচ্ছে ইনভার্টার বিসিএম মোটর ইউজ করা হয়েছে, ইনভার্টার টেকনোলজি। এবং এটাতে যে অপশনগুলো আছে, আমি যদি একটু অপশনগুলো দেখাই দিই আপনাকে। এখানে 16টা অপশন আছে। হ্যাঁ, 16টা ফাংশন আছে এখানে। আপনি কিভাবে কাপড়টা ওয়াশ করতে চাচ্ছেন। তারপরে দেখা যায় অনেক সময় আমাদের একটা কাপড় আমরা 1 থেকে 2 ঘন্টায় মানে ব্যবহার করেছি, তারপরে এটা খুলে আবার রেখে দিতে চাচ্ছি। হ্যাঁ, সেটার জন্য এটাতে ওই ওয়াশটা আছে। আপনি এটা সিলেক্ট করে ওইভাবে এটা ওয়াশ করবেন, যেটা হচ্ছে মানে আপনার একদম হাই যেই ওয়াশটা হয় ওইভাবে হবে না, এটা সিম্পল একটা ওয়াশ দিবে আর কি। আচ্ছা, এখানে অনেকগুলো অপশন আছে, অপশনগুলো ফিচারগুলো এগুলো। আর প্যানেলটা তোমার টাচ না? টাচ প্যানেল। ওকে, এটা পুরোটা টাচ প্যানেল। 9 কেজি পরিমাণ শুকনা কাপড় আপনারা এটাতে ওয়াশ করতে পারবেন। উইথ এয়ার ওয়াশের টেকনোলজি দেয়া আছে, পাশাপাশি হচ্ছে আপনার এটাতে অক্সিফ্রেশ টেকনোলজি দেয়া আছে। রাইট, আবার ইনভার্টার টেকনোলজি না? ইনভার্টার টেকনোলজি, রাইট। বিদ্যুৎটা অনেক সাশ্রয় করবে। অনেক সাশ্রয়। আসলে আমাদের একটা ভুল ধারণা থাকে, সেটা হচ্ছে ভাইয়া ওয়াশিং মেশিন, আমরা হিউজ কমপ্লেইন শুনি এই জিনিসটাতে, যে ওয়াশিং মেশিনে আসলে কত টাকা কারেন্ট বিল আসে। রাইট। অনেক টাকা কারেন্ট বিল আসে, আসলে অনেকেই এটা ভাবে। কিন্তু আমার দিক থেকে আমি যতটুকু রিচার্জ করছি, তার মধ্যে আমি পেয়েছি একটা ওয়াশিং মেশিনে 120 টাকার উপরে কারেন্ট বিল আসে না। রাইট। 120 টাকা সর্বোচ্চ। এটা আমার দিক থেকে আমি রিচার্জ করে যেটা পাইছি আর কি। আচ্ছা। এটা তো অনেক কারেন্ট বিল কম আসবে। বিশেষ করে আপনার দেখা যায় যে ওয়াট যেটা থাকে ওয়াশিং মেশিনের, ওয়াটটা নিয়ে আপনি ক্যালকুলেট করলে ইজিলি আপনি নিজেই বের করতে পারবেন যে আসলে এটাতে কত টাকা কারেন্ট বিল আসবে আপনার। রাইট। এবং এটাতে আপনার যদি গ্যারান্টির দিকটা বলি, তাহলে আসবে এটার 12 বছরের মোটরের গ্যারান্টি থাকবে 12 বছর। আর পার্টস যেগুলো আছে এগুলো 3 বছর, 1 বছর ফ্রি সার্ভিস থাকবে। ইনস্টলেশনটা ফ্রি। হ্যাঁ, এটা 1 বছরের মধ্যে যদি আপনি অন্য কোথাও গিয়ে শিফট হন, সেক্ষেত্রে ওখানেও এটা ফ্রি দিবে, এটার জন্য কোনো চার্জ নেবে না। আচ্ছা, ঠিক আছে। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে 58,950 টাকা। যারা পারচেজ করবে আপনার ভিডিও দেখে, তাদের জন্য এটা থাকবে হচ্ছে 53,000 টাকা। একদম 53 শিওর তো ভাই? জি, ওকে, ঠিক আছে। 9 কেজি স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা 53 হলে কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। হ্যাঁ, 9 কেজি ইনভার্টার টেকনোলজি। ওকে জি ভাই, তারপরে আছে হচ্ছে এটা 6 কেজি। এটার অলমোস্ট প্রাইস সেম, কিছু ডিফারেন্ট আছে এটাতে ফিচারের দিক থেকে আর কি। এটা 6 কেজি হোয়াইট কালার, এটা কালারটা হচ্ছে হোয়াইট। হ্যাঁ, আচ্ছা। এটাতে হচ্ছে ওইটাতে যেরকম ছিল হচ্ছে আপনার 16টা অপশন ছিল, এটাতে 8টা অপশন হবে। রাইট, কাপড় ওয়াশ করার 8 অপশন পাবেন। এবং এটাতে হচ্ছে আপনার 5 বছরের মোটর ওয়ারেন্টি থাকবে, 3 বছর পার্টস এবং 1 বছর ফ্রি সার্ভিস থাকবে। 1 বছর ফ্রি সার্ভিস, ইনস্টলেশন তো ফ্রি না? ইনস্টলেশন ফ্রি, হ্যাঁ। ওকে, এটা প্রাইস হচ্ছে 35,250 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস আসবে 29,500 টাকা। 29,500 টাকা। চমৎকার। তারপরে আমরা আসি হচ্ছে টপ লোডিং, যারা ছোট ফ্যামিলি। এটা উপরের ডোরটা হচ্ছে প্লাস্টিক, ভিতরে হচ্ছে আপনার যে ড্রামটা এটা হচ্ছে এসএস ড্রাম। এটা তো ফুল অটোমেটিক না? ফুল অটোমেটিক। এটা আসলে 70 থেকে 80% ড্রাই করবে। এখানে যে ওয়াশিং মেশিনগুলো আমি দেখাচ্ছি, 70 থেকে 80% ড্রাই হবে না? 80% ড্রাই হবে, হ্যাঁ।
এরকম পরিমাণ ড্রাই হবে যেন আপনি ফ্যানের এটা ড্রাই করার পরে ফ্যানের বাতাসের নিচে আপনি যদি 20 থেকে 25 মিনিট রেখে দেন আপনার কাপড়টা পরার উপযোগী হয়ে যাবে আর কি। আচ্ছা আচ্ছা। এটার প্রাইস হচ্ছে আপনার 23,000 টাকা বর্তমান প্রাইস। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 21,000 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 21,000 টাকা না? 21,000 টাকা, জি। 21,000 টাকা হলে আপনার এই ব্রাঞ্চ থেকে 6 কেজি ওয়াশিং মেশিনটা আপনারা নিতে পারবেন। ওকে। তারপর হচ্ছে 8 কেজি। ফিচারের দিক থেকে এটা ওইটা সেম, জাস্ট এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট। এটা 8 কেজি। আরেকটা বিষয় হচ্ছে আমাদের ওয়াশিং মেশিনগুলোতে ফাজি একটা অপশন আছে, যেটার মাধ্যমে আসলে আমরা অনেক সময় দেখা যায় তাড়াহুড়া থাকে যে আসলে আমার এখন সময় নেই, আমি এটার যেহেতু অটোমেটিক এটার মধ্যে আপনি সব কিছু সিলেক্ট করে দিতে হয়। আমি যদি একটু দেখাই আপনাকে, এখানে এটাতে হচ্ছে আপনার 8 লিটার পানি সিলেক্ট করে দিতে হবে, কি ওয়াশ চাচ্ছেন ওই ওয়াশগুলো এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। মানে মোটামুটি সব কিছু আপনি সিলেক্ট করে দিলে তারপর এটা কাজ করবে। কিন্তু এখানে একটা ফাজি অপশন আছে, যে অপশনটাতে আপনি প্রেস করলে এটার মতো করে এটা সব কিছু কাজ করবে। আচ্ছা, অটোমেটিক নিজে সবকিছু করে নিজে সবকিছু করবে। ফাজি অপশন, হ্যাঁ। তো মোটামুটি এটা সবগুলোতে আছে। এটা হচ্ছে 30,950 টাকা। ওকে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 27,000 টাকা। 27,000 টাকা 8 কেজি? 8 কেজি, হ্যাঁ। চমৎকার। তারপরে যেটা আছে এটাও 8 কেজি। এটা হচ্ছে আপনার গ্লাস, ওইটা ছিল হচ্ছে ফাইবারে, এটা হচ্ছে ফাইবারের। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে গ্লাস এবং সবগুলো কিন্তু হাইড্রোলিক গ্লাস, হাইড্রোলিক ডোর। আচ্ছা, এটা অবশ্য নতুন আসছে, আমাদের নতুন মডেল ATG 80 8 কেজি। এটার প্রাইস হচ্ছে আপনার 34,000 টাকা। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 31,000 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 31। রাইট। মেশিনটা এটা হচ্ছে খুব বড় একটা ওয়াশিং মেশিন, যাদের বড় ওয়াশিং মেশিন, রাইট, বড় ওয়াশিং মেশিনের প্রয়োজন হয় তাদের জন্য এটা হচ্ছে 15 কেজি। 15 কেজি, ওরে হিউজ জায়গা, একদম জাম্বো সাইজ। হ্যাঁ, জাম্বো সাইজ। এবং এটা হচ্ছে আপনার ভিতরে যেই জায়গাগুলো আছে আপনি যদি দেখান বুঝতে পারবেন। এখানে হচ্ছে বড় ধরনের যে কম্বলগুলো আছে এগুলো ওয়াশ করা যাবে, বড় কম্বল। এবং এটা হচ্ছে আপনার হট অ্যান্ড কোল্ড, আপনি চাইলে গিজারের লাইন দিয়ে সরাসরি আপনি গরম পানি দিয়ে এটা ওয়াশ করতে পারবেন। কাপড়গুলো ওয়াশ করা যাবে হট অ্যান্ড কোল্ড। 15 কেজি শুকনা কাপড় একসাথে 15 কেজি শুকনা কাপড়, অনেক জায়গা, অনেক বড়। 15 কেজি ক্যাপাসিটি 15 কেজি। তো এটারও ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 5 বছর, 5 বছরের মোটর এবং 3 বছর পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস থাকবে। 1 বছর ফ্রি সার্ভিস। এটা প্রাইস হচ্ছে 57,400 টাকা। ওকে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 52,000 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 52,000 টাকা। ওকে। 52 রাইট। তারপরে যেগুলো আছে এগুলো হচ্ছে আমরা সেমি অটো বলি। সেমি অটো যে ওয়াশিং মেশিনগুলো আছে, এটা হচ্ছে আপনার কত কেজি? এটা হচ্ছে আপনার 11 কেজি। 11 কেজি। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, সরি 3টা হয়, 10, 11 এবং 9। আচ্ছা। হ্যাঁ, আমি যদি একটু দেখাই ভিতরে জায়গাটা, তাহলে অনেকে আপনার আমাদের কিছু আগের মডেল ছিল, এগুলোতে হচ্ছে আপনার এই ইয়াটা হচ্ছে প্লাস্টিক থাকে, আর এটা হচ্ছে এসএস। প্লাস্টিকটার প্রাইসটা একটু কম হয়, বাট ওইটাতে একটা রিস্কি থাকে কাপড় ওয়াশের ক্ষেত্রে। এটা হচ্ছে এখানে হচ্ছে রিন্স হবে, আপনি এখানে 2.5 কেজি পরিমাণ যে ভিজা কাপড়টা, ওইটা 2.5 কেজি পরিমাণ এখানে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা। এখানে দিলে তারপরে এটা রিন্স হবে আর কি। আর অপারেটিং সিস্টেমটা হচ্ছে এখানে এগুলো। এটাতে ফার্স্ট আপনি যখন ওয়াশ দিবেন তখন 15 মিনিট সর্বোচ্চ, প্রথম ওয়াশ 15 মিনিট করতে পারবেন। তারপরে যদি আপনার মনে হয় যে কাপড়টা আমার ওয়াশ হয় নাই, তাহলে আবার 15 মিনিট দিয়ে আবার ওয়াশ করতে পারবেন। রাইট। 15 মিনিটে অনেক হয়ে যায়। এটা তো হ্যাঁ, দেওয়ার সাথে সাথে ওয়াশ শুরু করে। রাইট। তো সেমি অটো তো দেওয়ার সাথে সাথে ওয়াশ। এটা প্রাইস হচ্ছে 19,290 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 17,000 টাকা। ডিসকাউন্ট প্রাইস 17,000 টাকা। 17,000 টাকা। ওকে। তারপরে যেটা আছে এটা হচ্ছে 11 কেজি, একই সেম, সবকিছুই সেম। এটা হচ্ছে 11 কেজি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রাইস 19,750। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 17,500 টাকা। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 17,500 টাকা। 17,500 টাকা, রাইট। 17,500 টাকা, চমৎকার। তারপরে যেটা আছে এটা হচ্ছে 8 কেজি। 8 কেজি, হ্যাঁ, এটা হচ্ছে শুধু ওয়াশ হবে। এটার ভিতরের বডিটা হচ্ছে প্লাস্টিক। যাদের ফ্যামিলি ছোট, একেবারে কম্প্যাক্ট সাইজের চাচ্ছেন ওয়াশিং মেশিন, তারা আবার এটা দেখতে পারেন তাদের জন্য। আর অপারেটিং সিস্টেমটা হচ্ছে এখানে 15 মিনিটের ওয়াশ। এটার প্রাইস হচ্ছে 11,880 টাকা। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 10,800 টাকা। ডিসকাউন্ট প্রাইস 10,800 টাকা। 10,800 টাকা। এটা 8 কেজি। 8 কেজি, ওকে। তো কেউ যদি ভাইয়া কুরিয়ারে নিতে চায়, কিভাবে নিবে আপনাদের এখান থেকে? আমাদের এখান থেকে কুরিয়ারে নিতে হলে আপনি আপনার ওখানে যেই লোকেশনে যে কুরিয়ার সার্ভিস আছে ওই কুরিয়ারের অ্যাড্রেস দিলে আমরা ওখান থেকে ডেলিভারি দিয়ে থাকবো, বাট কুরিয়ার চার্জ আপনাকে বহন করতে হবে। আচ্ছা আচ্ছা। আর এইভাবে যদি কেউ সরাসরি আপনাদের শোরুমে আসতে চায়, কিভাবে আসবে? সরাসরি আমাদের শোরুম হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে, চিটাগাং রোড,
আচ্ছা সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ। এখানে এসে 10তলা ওয়ালটনের শোরুম বললেই সবাই চিনে। তাছাড়া আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। ওকে, তো এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আপনারা এগুলো ফলো করে কিন্তু সরাসরি এই শোরুমে ভিজিট করতে পারবেন। চাইলে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেও কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। থ্যাংক ইউ, থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।